ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আমি আব্দুল্লাহ নুমান বরাবরের মতো সুপার কম্পিউটার থেকে আবারও আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন আজকের পিসি আমরা আপনাদের সামনে নিয়ে উপস্থিত হয়েছি, যে পিসিটা স্টুডেন্টদের জন্য বাজেট পিসি বলা হয়ে থাকে এবং মিড রেঞ্জের যারা গেমার তাদের জন্য গেমিং পিসি। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের সামনে যে পিসিটা বিল্ড হয়েছে এটার বর্তমান বাজার রেট হচ্ছে গিয়ে 32,000 টাকা। আজকের যে পিসিটা বিল্ড হয়েছে AMD Athlon 3000G দিয়ে, এটার বর্তমান বাজার মূল্য হচ্ছে গিয়ে 32,000 টাকা। প্রথমেই আমরা প্রসেসরের দিকে চলে যাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন আমার হাতে যে প্রসেসরটা রয়েছে এটা আপনারা জানেন যে বর্তমানে বাজারের মধ্যে AMD সিরিজের রাইজান যে প্রসেসরগুলো আছে এই প্রসেসরগুলোর দাম খুব বেশি এবং এই প্রসেসরগুলো অনেকেই কাস্টমারদের চাহিদা এবং প্রচুর পরিমাণ স্টুডেন্টদের চাহিদা এই প্রসেসরটা, এই হিসাবে ধরেন এই প্রসেসরগুলোর দাম একটু বেশি। তারপরও আমরা আমাদের কাছে সব প্রোডাক্টগুলো রাখার চেষ্টা করি এবং আমাদের কাছে প্রতিটা প্রোডাক্ট অ্যাভেলেবল আছে। আপনারা চাইলে আমাদের শোরুমে আসতে পারেন। আমরা যে আজকের যে পিসিটা বিল করেছি আপনারা দেখতে পাচ্ছেন আমার হাতে রয়েছে AMD Athlon প্রসেসর 3000G। এটার সাথে আপনার পাচ্ছেন আপনি 2টা কোর পাচ্ছেন এবং 4টা থ্রেড, এবং এর সাথে আপনারা জানেন প্রতিটা রাইজান প্রসেসরে জি প্রসেসর যেগুলোর সাথে গ্রাফিক্স দেওয়া আছে এটার সাথে কিছু গ্রাফিক্সও দেওয়া আছে। এটার সাথে আপনি পাচ্ছেন Vega 3 গ্রাফিক্স। আপনারা জানেন Vega 3 গ্রাফিক্স দিয়ে আপনি মোটামুটি মিড রেঞ্জের যতগুলো গেম আছে গ্রাফিক্সের কাজ আছে এগুলো আপনি অনায়াসে করতে পারবেন এবং ফ্রিল্যান্সারদের জন্য বেস্ট একটা প্রসেসর আপনি চাইলে আমাদের শোরুমে আছে, আপনিও করতে পারেন। এটার বর্তমান বাজার মূল্য 6,500 টাকা থেকে নিয়ে 6,900 টাকা। আবারও বলছি এটার বর্তমান বাজার মূল্য 6,500 টাকা থেকে নিয়ে 6,900 টাকা। এটার ওয়ারেন্টি হচ্ছে গিয়ে 3 ইয়ার্স। এটা আমাদের কাছে অ্যাভেলেবল আছে। আর এই প্রসেসরের সাথে ভাই যে মাদারবোর্ডটা চয়েস করেছে এবং যে মাদারবোর্ডটা বেস্ট পারফরমেন্সেবল এটা হচ্ছে গিয়ে আপনারা দেখতে পাচ্ছেন MSI বিশ্ববিখ্যাত ব্র্যান্ড একটা MSI। এই MSI ব্র্যান্ডের A320A Pro Max এই মাদারবোর্ডটা আমরা এটার সাথে দিয়েছি। এই মাদারবোর্ডটা এই পিসির সাথে ভালো মানিয়েছে এবং এই মাদারবোর্ডের মাধ্যমে আশা করি আপনি কোনো ধরনের সমস্যায় পড়বেন না। অনেক সময় দেখা যাচ্ছে একবারে লো কোয়ালিটির মাদারবোর্ড নিলে অনেক সমস্যায় পড়তে হয়। আশা করি এই প্রসেসরের সাথে এই মাদারবোর্ডটা খুব মানিয়েছে। এই প্রসেসরের মাধ্যমে এই মাদারবোর্ডে কোনো ধরনের প্রবলেম হবে না। এই মাদারবোর্ড NVMe সাপোর্টেড। আবারও বলছি এই মাদারবোর্ডটা NVMe সাপোর্টেড। আপনি চাইলে ভালো ধরনের NVMe লাগাতে পারবেন। NVMe লাগালে মোটামুটি প্রতিটা SSD থেকে NVMe রিড রাইট স্পিডটা বেশি থাকে, আপনি বেশি পাবেন। এই মাদারবোর্ডটার বর্তমান বাজার মূল্য হচ্ছে গিয়ে 5,000 থেকে 6,000 টাকার ভিতরেই আপনি পেয়ে যাবেন। এই মাদারবোর্ডটার বর্তমান বাজার মূল্য 5,000 থেকে 6,000 টাকা। এটার ওয়ারেন্টি হচ্ছে গিয়ে 3 ইয়ার্স। এটার সাথে বাই যে SSDটা নিয়েছেন আপনারা দেখতে পাচ্ছেন আমার হাতে মেড ইন তাইওয়ানের পেট্রিয়ট। আপনারা জানেন পেট্রিয়ট একটা মেড ইন তাইওয়ানের ভালো মানের একটা ব্র্যান্ড। এই হিসাবে ধরেন মেড ইন তাইওয়ানের SATA SSD বাই নিয়েছেন। এটা 120 GB। এটার বর্তমান বাজার মূল্য 1,900 টাকা থেকে নিয়ে 2,500 টাকা। আবারও বলছি 1,900 টাকা থেকে নিয়ে 2,500 টাকা। ভাই এই পিসির সাথে যে র্যামটা চয়েস করেছে আপনারা দেখতে পাচ্ছেন, যেহেতু কেসিংটাও লাইটিং মোটামুটি একটা গেমিং পিসি হিসাবে ধরেন একটা PNY RGB র্যামটা নিয়েছেন ভাই। এটা স্মার্টের ওয়ারেন্টি পাবেন আপনি। এটা খুব ভালো মানের একটা র্যাম। এটা 3222 স্পিড, যদিও এই প্রসেসরে 3222 স্পিড পর্যন্ত দেখাবে না, এটা 2667 বাস পর্যন্ত আপনার করবে, কিন্তু 3222 স্পিড আপনি র্যামটা এটার সাথে লাগাতে পারবেন অনায়াসে, কোনো প্রবলেম করবে না, আপনি ভালো পারফরমেন্স পাবেন। এই হিসেবে ভাই 3222 স্পিডের এই র্যামটা চয়েস করেছে এবং আমরা ওনাকে এই র্যামটা দিয়ে দিয়েছি। এটার বর্তমান বাজার মূল্য হচ্ছে গিয়ে 4,000 থেকে নিয়ে 4,800 টাকা। আবারও বলছি 4,000 থেকে নিয়ে 4,800 টাকা। এটার ওয়ারেন্টি হচ্ছে গিয়ে প্রোডাক্ট লাইফ টাইম ওয়ারেন্টি। বাই এই পিসির সাথে যে মনিটরটা নিচ্ছেন বাইয়ের চাহিদা ছিল অন্য ভালো একটা মনিটর নেয়ার, কিন্তু শপে আসার পরে বর্তমান যে বাজার মূল্য হিসেবে ধরেন বাইয়ের পিসি ভালো নেওয়ার জন্য মনিটরটা একটু নিয়ে নিয়েছেন কম প্রাইসের মধ্যে। তারপরও বর্তমান বাজারের মধ্যে ভালো আপনারা জানেন ইসোনিক যে ব্র্যান্ডটা আছে এটাই রাইজ করতেছে এবং এই কোম্পানির ইসোনিক কোম্পানির ভালো মানের একটা এই মনিটর 22 ইঞ্চি
22 ইঞ্চি মনিটর ইসোনিক আপনারা দেখতে পাচ্ছেন আমার সামনে রাখা রয়েছে। এটার মডেল হচ্ছে 22 ELMW। এটা ভাই নিয়েছে, এটার বর্তমান বাজার মূল্য 6500 টাকা থেকে নিয়ে 6800 টাকা। এটার ওয়ারেন্টি হচ্ছে গিয়ে 1 ইয়ার। এটার মাধ্যমে মোটামুটি বাইয়ের কাজগুলো চালিয়ে নিতে পারবেন। এটা 22 ইঞ্চি মনিটর, মোটামুটি ধরেন চলতে পারবেন ভাই, গ্রাফিক্সের কাজের জন্য মোটামুটি ভালো হবে। এই পিসির সাথে ভাই যে পাওয়ার সাপ্লাইটা নিয়েছেন, যেহেতু এটা বাজেট পিসি তাই আমরা বাজেটের ভিতরে সবগুলা বাইকে দিয়ে দিয়েছি। এই হিসাবে ধরেন একটা 1 ইয়ার ওয়ারেন্টি সহ একটা পাওয়ার সাপ্লাই বাই চয়েস করেছে, সেটা হচ্ছে গিয়ে রিভেঞ্জার 350 ওয়াট পাওয়ার সাপ্লাই। এটা নিয়েছে বর্তমান বাজার মূল্য 1000 থেকে নিয়ে 1500 টাকা। আপনি যে কোথাও এই পাওয়ার সাপ্লাইটা পাবেন। এই পাওয়ার সাপ্লাইটা মোটামুটি ভালো, মোটামুটি আপনি এই পাওয়ার সাপ্লাইয়ের সাথে আপনার i3 10 জেনারেশনও দিতে পারেন, সমস্যা নেই, আশা করি কোনো সমস্যা হবে না। এই পাওয়ার সাপ্লাইগুলো আমাদের কাছে অ্যাভেলেবল আছে। ভাই একটা স্পিকার নিয়েছেন, আপনারা জানেন পারফেক্টের D7 স্পিকার, এটা খুব ভালো মানের একটা স্পিকার। ভাই এই পিসির সাথে আপনারা দেখতে পাচ্ছেন এই যে আমার সামনে আছে কিবোর্ড, এফোরটেক কিবোর্ড এবং এফোরটেক মাউস। কাজের জন্য যারা নেয় কিবোর্ড মাউস তারা এফোরটেকই চয়েস করে, হিসাবে ভাই আমাদের কাছে এফোরটেক চয়েস করেছেন। সব কিছুর শেষে ভাই যে এই কেসিংটা চয়েস করেছেন আপনারা দেখতে পাচ্ছেন। এই যে আমার হাতে একটা কেচিং রয়েছে, আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। এটা বেলুটো BT700 কেসিং। এটার বর্তমান বাজার মূল্য 2800 টাকা থেকে নিয়ে 3500 টাকা। এটার সামনে 3টা ফ্যান রয়েছে এবং মেশও রয়েছে, পিছনে একটা RGB ফ্যান রয়েছে। খুব ভালো একটা কম বাজেটের মধ্যে গেমিং যে যতগুলা কেসিং আছে মোটামুটি এটা খুব ভালো মানের একটা কেসিং এই বাজেটের মধ্যে। এটার সামনের দিকে আপনারা দেখতে পাচ্ছেন মেশ রয়েছে, খুব সুন্দর একটা লুকও দেখা যাচ্ছে এবং উপরে আপনার ফিল্টার দেওয়া আছে, এই যে দেখতে পাচ্ছেন। আপনি এটা খুলেও রাখতে পারেন, আবার এটা এখানের মধ্যে লাগিয়েও রাখতে পারেন। এটার এই দিক দিয়ে আপনার টেম্পার গ্লাস রয়েছে এবং সামনের দিক দিয়ে বাতাস প্রবেশ করলে পিছনের দিক দিয়ে বাতাস বের হওয়ার জন্য ভালো মানের একটা এয়ার ফ্লো রয়েছে। এটার ভিতরে আপনি মোটামুটি মিড রেঞ্জের যতগুলা মাদারবোর্ড আছে আপনি এই মাদারবোর্ডগুলো আপনি লাগাতে পারবেন, মোটামুটি কোনো প্রবলেম হবে না আশা করা যায়। সব কিছু মিলিয়ে আজকের যে পিসিটা বিল্ড হয়েছে এই হিসেবে ভাই আমরা কিছুক্ষণের মধ্যে ভাইয়ের কাছে চলে যাব। সব কিছু মিলিয়ে আজকের যে পিসিটা বিল্ড হয়েছে খুব মোটামুটি ভালো মানের একটা পিসি বিল্ড হয়েছে, যার বর্তমান বাজার মূল্য আবারও বলছি 32,000 টাকা। আপনারা যতগুলো প্রোডাক্ট দেখতে পাচ্ছেন আমার সামনে এবং এই পিসির সাথে যতগুলো প্রোডাক্ট আমরা দিয়ে দিয়েছি প্রতিটা প্রোডাক্ট আমাদের কাছে অ্যাভেলেবল আছে। আমাদের শপ হচ্ছে গিয়ে করিমুল্লাহ 5ম তলা 4648 নম্বর দোকান সুপার কম্পিউটার। আপনারা যদি বিগ বাজেটের অথবা মিডিয়াম বাজেটের অথবা স্টুডেন্টদের জন্য পিসি বিল্ড করতে চান অবশ্যই আমাদের সুপার কম্পিউটারে আসবেন। স্টুডেন্টদের জন্য থাকবে সর্বোচ্চ ছাড় এবং ফ্রি গিফট সবার জন্য থাকবে। এখন আমরা ভাইয়ের কাছে চলে যাচ্ছি, ভাই কেন সুপার কম্পিউটারকে বেছে নিলেন এবং সুপার কম্পিউটার থেকে প্রতিটা প্রোডাক্ট কেন নিচ্ছেন। ভাই আপনার নামটা বলে আপনি আপনার অনুভূতিটা দর্শকদের উদ্দেশ্যে বলবেন। আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আজকে আমি একটি সুপার কম্পিউটার থেকে একটা পিসি কিনছি। এই সুপার কম্পিউটারকে আমি ইউটিউবে অনেক রিভিউ দেখেছি এবং আমার বড় ভাইয়েরা এই দোকান থেকে অনেক পিসি কল নিয়েছেন, তাই তাদের রিকমেন্ড থেকে আমি আজকে এই পিসিটা কিনছি। আশা করি এই পিসি দিয়ে আমি ভালো সার্ভিস পাবো এবং নেক্সটেও আরও ভালো ভালো পিসি কিনতে হলে আমি এই দোকানে আসবো। আপনারা যারা গেমিং পিসি বা ফ্রিল্যান্সিং বা গ্রাফিক্সের কাজ করতে চান তারা অবশ্যই এই দোকানে আসবেন, 5ম তলা সুপার কম্পিউটার দোকানে। আর আমি মাস্ট রিকমেন্ড করবো যে আপনারা যা কিনবেন অবশ্যই ভালো হবে। আসসালামু আলাইকুম। হ্যাঁ, আপনারা বুঝতে পাচ্ছেন ভাই আপনাদের সামনে বলেছেন যে আমাদের কাছে প্রতিটা প্রোডাক্ট অ্যাভেলেবেল আছে। আশা করি আমাদের কাছে প্রতিটা প্রোডাক্ট আপনি আসলেই অনায়াসে পেয়ে যাবেন এবং বাজারের সর্বনিম্ন রেটে আমরা বিশ্ববিখ্যাত ব্র্যান্ডের প্রোডাক্ট দিয়ে আমরা আপনাদেরকে পিসি বিল্ড করে দিতে সক্ষম ইনশাল্লাহ। আমি আবারও বলছি করিমুল্লাহ 5ম তলায় আমাদের সব 4648 নম্বর দোকান সুপার কম্পিউটার। আবারও সুপার কম্পিউটারের পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।